বি তার হোল স্কয়ার এর সূত্রটা বল, বর্গ নির্ণয়ের সূত্র যেটা। I love you. I love you too। और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है। a প্লাস b হোল স্কয়ারের সূত্রটা বলো। I love you. I love you মানে পড়া বাদ দিয়ে I love you না, কেন পড়া লাগবো না? ব্যস্ত তো কেন? তুমি পড়া বাদ দিয়ে I love you কি? হ্যাঁ, সেটা বলো। I love you কি? আমার ভিতরে মন বসে না। কেন বলবো? তোমার হাজবেন্ড আমি তোমাকে পড়াইতে চাই। তোমার চেহারা দেখলে আমার মন বসে না। হ্যাঁ, খালি I love you মনে আসে তোমার? হ্যাঁ। I love you মনে আসে? পড়ায় মন দাও, দেখো। না, আমার তোমার মন দিছি।